हेलो एवरीवन, वेलकम बैक टू माय चैनल। तो आज के सकाल सकाल देखते बैरिए पड़े और एक ब्लग तुम्हारे संगे शेयर करते चले। से आज के बजार जानेक पर क्योंकि आसानसोल बजार जाकज हमें यत दिन आसानसोले ना, तो आसानसोल बजार के सत्य खूब मिस करी। तुम्हारा जरा आसानसोले थको ता निश्चय जो कलकार पर आसानसोल बजारटाई क्योंकि एम कि नहीं पावा जाए ना। तो अनेक दिन बाजार जाइनी और बाजार आमार बाड़ी थेके बेशी दूर ना, खूब ही काछे, एकटा अटो धरलेई जस्ट 10-15 मिनिटर मध्ये जावा जाए। तो आमी एखाने अटो धरे नियेछि और बेरिये पड़ेछि सकाल सकाल बाजारे पथे। कि करते जाच्छि सेटा तोमरा बाजारे गेलेई देखते पाबे। तो टुकटा किछु केनार छिलो, तो एरकम आमी बाजार थेके घुरे घुरे टुकटा आमादेर प्रयोजनीय कयटा जिनिस आमी किनेछि। और मेनलि आजके जेटा करते एसेछि सेटा तोमरा थाम्बनेल देखे बुझेई गेछो जे आजके आमी स्पेशालि केन एसेछि। तो चलो देखते थको ब्लगटा, आशा करछि भालो लागबे। आमी ब्लगटा जखन शूट करेछिलाम तखन राखी छिलो, तो देखते ही पाच्छो अनेक राखिर दोकान बसे। तखनो किन्तु पुजो सेरकम कलेक्शन उठेनि, बाट आसानसोल बाजारे किन्तु पुरो बछरटाते तोमरा किछु कलेक्शन पेये जाबे नतून नतून। सो तोमरा जारा एखाने एसे बाजार करते चाओ तारा तो जानोई जे माने दुर्गापुर, रानीगंज, जामुड़िया एसब जायगा थेके किन्तु अनेकेई आसे आसानसोल बाजारे शपिंग करते। आर एखाने सब समय किन्तु स्टक खूब भालोई थाके, तो तोमरा घुरे घुरे किन्तु भालो जिनिस किनते पारो। बाजारे घुरते घुरते टुकटाक जा जा पसंद हो किने नियेछिलाम। तो स्पेशली आमी खूब एकटा बाजार करते जेहेतु जाइनी एखाने एकटा नाइटिर शपे ढुकेछिलाम। ताछाड़ाओ टुकटाक आमी एकटु शूज, रेगुलर वेयर देखछिलाम आर की की कलेक्शन एखन उठेछे पुजोर आगे आगे सेगुलोई चेक करछिलाम, कारण पुजोर आगे बाजार करते जाबो। आर एखाने कस्मेटिक्सेर दोकानो आमार टुकटाक किछु दरकार छिलो, सेगुलो किने नियेछि। जेमन तो हेयर क्लिप्स नियेछि, तार साथे आमी कयेकटा इयरिंग नियेछि। तो बस एरकम करेई टुकटाक बाजार करेछिलाम। आर तारपरे गेछिलाम फल मार्केटे, आमार फलो नोवार छिलो, तो एखान थेके कला और अल्प मौसुमी लेबू निये नियेछिलाम। बाजारे टोटाल काज किन्तु कमप्लीट, चले एसेछि मोनिका जुएलार्से। एखान थेके आजके आमार गोल्डे जिनिसटा नेवार आछे, माने ओरा डेलिवार करबे। तो एखाने किछु कलेक्शन तोमादेर संगे शेयर करे दिच्छि, डिटेल्से शेयार करछि ना, परे चाइले आलादा करे भिडियो बानिये देखाबो, तो तोमरा देखे नाओ, तारपर बाड़ि गिये कथा। सो फाइनालि आमि बाजार थेके चले एसेछि आर एखन बाजछे दुपुर 3টে। एखनो लांचटा किछु करिनि, एखन लांच करबो। तो एसे परे जा जा किनेछि बाजार थेके সেগুলো টুকটাক দেখছিলাম। তো ওখান থেকে এই নাইটিটা কিনেছি, তো পরে দেখছিলাম। তো ভাবছি লাঞ্চটা করে নেওয়ার পরে কি কিনেছি না কিনেছি ওটা দেখিয়ে দেবো। আর তোমরা দেখলেই যে আমরা গোল্ডের শপ গেছিলাম। মেইনলি আজকে আমার বাজার যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল আমার একটা গোল্ডের জিনিস আমি বানাতে দিয়েছিলাম, ওটা আজকে ডেলিভারি করার ছিল, তো সেটাই নিতে গেছিলাম। আর তার সাথে টুকটাক জিনিস কিনেছি। তো লাঞ্চ করে ফ্রেশ হয়ে তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি যে আজকে কী কী কিনলাম। এখন আমার সঙ্গে আমার বেটু চলে এসেছে, অনেকদিন পর ওকে আমার ব্লগে দেখা যাচ্ছে। বাবা একটু বলে দাও সবাইকে, হাই বলে দাও। हाय जोरे बोलते बोलो। हाय तो बाहर के बोलो कैमन आछो, जिज्ञेस करो जिज्ञेस करो कि এটা কি হামি কি আমাকে হামি দি কি হবে ওদের সব ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও সবাই কি ফ্ল্যাঙ্ক ফ্ল্যাঙ্ক কিস আ এটা কি হলো বলে দাও কেমন আছো জিজ্ঞেস করো আ উড়ে সরবাস হেভি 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 আর ভালো আছো জিজ্ঞেস করো তাহলে চলো আমরা দেখানো স্টার্ট করি কি কি কিনেছি। তো মিমি আজকে বাজার চলে গেছিল তোমাকে রেখে। হ্যাঁ তুমি কানু করছিলে, বলে দাও তাহলে সবাইকে। ঘরে অনেকক্ষণ ছিল, এখন আমি বলেছি যে আমি ব্লগ করব, তো আসবে। এমনিতেও ক্যামেরাতে আসতে চায় আর অনেক ক্যামেরা ফ্রেন্ডলি, অনেক এক্সপ্রেশন দেয়। তো এবার থেকে ব্লগে ওকে দেখতে পাবে যখনই ব্লগ করব। কি হয়েছে, কারণ আমি এখন এখানেই আছি, তো টুকটাক যখনই ব্লগ করব তখনই তোমরা দেখতে পাবে। হ্যাঁ ঠিক আছে। তো আমরা যে গোল্ড শপ থেকে ম্যাক্সিমাম জিনিস কিনি সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে দেখো মনিকা জুয়েলার্স। এখান থেকে আমার বেশিরভাগ বিয়ের গয়না কেনা এখানকার, আর আমরা এখান থেকে মেনলি কিনি, তো সেই জন্য আজকেও এখান থেকে বানিয়েছিলাম। তো তোমরা দেখিয়ে দিয়ে কী বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি একটা লোহা বাঁধানো নিয়েছি, তো সেটা আমি এক সপ্তাহ আগে দিয়ে এসেছিলাম, এখন আজকে ডেলিভার পেলাম। তো দেখো এরকম একটা বক্সে রিসিভ হয়েছে। এমনিতে তো গোল্ড কালেকশন কিছু শেয়ার করা হয়নি বা করি না, বাট আজকে যেটা কিনেছি সেটা শেয়ার করে দিচ্ছি। তো এরকম একটা ভেলভেটের বক্সে রিসিভ হয়েছে, মানে দিয়েছে। আর এখানে তো দোকানের প্রিন্টিং করা আছে মনিকা জুয়েলার্স, অ্যাড্রেসও তোমরা দেখে নিতে পারো, দেখিয়ে দিচ্ছি। আর লোহা বাঁধানোটা হচ্ছে এইটা, তো মুখটাই দেখো এরকম বালামুখ স্টাইলে আছে, গায়ে এরকম কাজ আছে। তো ফ্রন্ট ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এইটা আমি ব্যাক ক্যামেরাতে সাইডে অ্যাড করে দেবো কি এক্স্যাক্টলি কেমন লাগছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, দেখো
এরম টাইপের। এটা অ্যাকচুয়ালি এত কিছু পরে আছি বলে অতটা বোঝা যাচ্ছে না, বাট ডিজাইনটা খুবই সুন্দর লাগছে অ্যান্ড আমি এটা পছন্দ করি, ডিজাইনটা বানাতে দিয়ে এসেছিলাম। তো এরকম টাইপের এটা নর্মাল এক হাতে পরবার জন্যই নিয়েছি, অ্যাজ লাইক বালা স্টাইল, তো এটা নিয়েছি এরকম টাইপের। তো তোমরা জানিও কেমন হয়েছে। এই কুর্তিটা কিনেছি, এটা পরে হয়তো পরলে আমি ছবি টবি দেবো বা বলে দেবো, তখন দেখে নিও। এটা একটা ফ্লেয়ার টাইপের একটা কুর্তি কিনেছি, পেস্টেল গ্রিন কালার, আর এরকম টাইপের কাজ আছে না, এরকম টাইপের। কতটা কি বোঝা যাচ্ছে যাই না, বাট এই যে নিচে এরকম ফ্লেয়ার টাইপের আছে, আমি পরে যদি পরে কোনোদিন ফটো তুলি তো এটার সঙ্গে পিকচার অ্যাড করে দেবো। আর দু তিনটে নাইটি কিনেছি, সেটাও দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো এটা তো দেখলেই তখন পরেছিলাম, দেখালাম, এরকম একটা অরেঞ্জ কালারের নাইটি আর তারপরে এখানে কাজ করা, তো এটাও আমার বেশ পছন্দ হয়েছে। এটা নিয়েছি, এটা ফার্স্ট নাইটি, এটা দেখালাম না, এরকম লম্বা চড়া নাইটি যেরকম হয় আর কি। সেকেন্ডলি আরেকটা নাইটি নিয়েছি, এটা রেড কালারের নিয়েছি, রেড অরেঞ্জ এসব কালার আমার এত পছন্দ, নিজে এখনও রেড পরে আছি, অলওয়েজ এইসব দিকে থাকি, ইয়েলো রেড এসবই পরা হয় মোস্টলি। তো এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড একটা নাইটি নিয়েছি, এটা ওই জায়গাটা এরকম কাজ করা আর গাটা এরকম প্রিন্ট করা আছে, ফয়েল প্রিন্ট টাইপের, আর এইটা হচ্ছে ফুল নাইটিটা, তো এই নাইটিটাও নিয়েছি। অ্যান্ড তাছাড়া আরেকটা নাইটি নেওয়া হয়েছে, সেটা এই নাইটিটা, এটা একটু সিম্পলের মধ্যে নেওয়া হয়েছে। এই দেখো সবই রেড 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 রেড, আমাদের এত পছন্দ। অ্যাকচুয়ালি রেড কালারটা পরলে একটু মানে কি বলবো, একটু কালার কম্পিটিশনটা একটু ব্রাইটন লাগে, তাই জন্য আর কি এত রেড নেওয়া। তো লাস্টলি একটা এরকম শ্যুজ নেওয়া হয়েছে, এই মুলস টাইপের শ্যুজ, বাট এখানটা অল্প হিলস আছে, তো এটা নর্মাল দোকান থেকে নেওয়া হয়েছে ডেলি ইউজের জন্য, এটা দিদিভাই নিয়েছে, এটা আমার নয়। তো এটা একটা ব্রাউন কালারের এরকম টাইপের একটা শ্যুজ নেওয়া হয়েছে। তো বাস এই টুকটাক জিনিস কেনা হয়েছে আজকে, আর এর থেকে বেশি কেনা হয়নি। আর টুকটাক আরও ছোটোখাটো জিনিস কেনা হয়েছে, মোবাইল একটা পিন ফিন কিনেছি, ওগুলো আর দেখালাম না। অ্যান্ড আজকে ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার রিসিভ হয়েছে, তো ভালো মোটামুটি দেখিয়ে দিই, আজকে যখন দেখাচ্ছি। তো আমি জামা কাপড় রাখার জন্য দেখো এরকম টাইপের ব্যাগ নিয়েছি, এগুলো ফ্লিপকার্টে পেয়ে যাবে, আমার তো মনে হয় এগুলো খুব কাজে লাগে, তাই জন্য নিয়েছি এরকম টাইপের ব্যাগগুলো। ছটা ব্যাগ এসেছে, অ্যান্ড তাছাড়াও এই এইরকম টাইপের ব্যাগ নিয়েছি, যেগুলো ব্লাউজ রাখার জন্য, মানে ব্লাউজটাকে ঠিক করে রাখা যাবে। তো এইগুলো আজকে রিসিভ হয়েছে, তো দেখিয়ে দিলাম এই টুকটাক জিনিস যেগুলো এখন নতুন নতুন নেওয়া হয়েছে। তো ফ্রেশ ট্রেশ নিয়ে শুয়ে তো আছি বটে, দেখতেই পাচ্ছ পাশে কে আছে, বাট ওর শরীরটা একদমই ভালো নেই, আজকে জ্বর এসছে, হট করেই জ্বর এলো কেন যায় না, হয়তো বিকেলের দিকে ওকে ডাক্তার কাছেও নিয়ে যাওয়া হবে। তো একটু ম্যাঁ মিমি মিমিটা এখন একটু বেশি করছে, গা ভীষণ গরম, আমরা গাটা চেকও করিয়েছি, 102 মতো আছে, তো দেখতেই পাচ্ছ কেরম করছে। তো মন মেজাজও খারাপ, এখন দেখি ও যদি একটু ঘুমায়, কিচ্ছু খাইনি দুপুরবেলাতে, একটু কেক খাওয়ানো হয়েছে ব্যাস। তো দেখা যাক, একটু ওয়েট করে কিছুক্ষণ পর একটা অর্ডারও আসবে, তার জন্য দুপুরে ঘুমাবো না, আর ও তো ঘুমোচ্ছেও না। তো এখনের জন্য বাই বাই। তোমরা দেখতে পেলে যে ফার্মেসি থেকে আমার একটা অর্ডার এসেছিলো, তো ফার্স্ট টাইম আমি ফার্মেসি থেকে মেডিসিন অর্ডার করলাম, আমার কিছু মেডিসিনের দরকার ছিল। তো সত্যি কথা বলতে ওদের ওদের মানে কি বলবো, ডেলিভারি টাইমটা খুবই কম ছিল, দুদিনের, বাট আমার মনে হয় যেহেতু মেডিসিন একদিনের মধ্যে ডেলিভার করে দিলে ভালো হতো, যদিও আমার খুব একটা এমার্জেন্সি ছিল না, আমি আগে থেকেই বুক করেছিলাম। তো যাদের ধরো ইন এমার্জেন্সি দরকার হয় তাদের মনে হয় একদিনে ডেলিভার করে দিলে ভালো হয়, বাট তোমরা একটু টাইম রেখে অর্ডার করবে, 2-3 দিনের মধ্যে ওরা ডেলিভার করে দেয়। অ্যান্ড অলসো খুব ভালো অফারও দিচ্ছিলো, অফার মানে আমি প্রায় 30% মতো অফার পেয়েছি। তো তোমরা যারা 1000-এর ওপর অর্ডার করবে, তো ফার্স্ট অর্ডারে 30% অফ, এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো আমি প্রায় 3000-4000 টাকার ওপর অর্ডার করেছিলাম, তো আমার বেশ অনেকখানি টাকা সেভ হয়েছে। তো আমি নেক্সট টাইম আবার ওদের এখান থেকে অর্ডার করবো, আমার সত্যি কথা এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও চাইলে কিন্তু ফার্মেসি থেকে মেডিসিন ঘরে বসে অর্ডার করতে পারো। ওদিকে জ্বর এসছে, এখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে, তো তার তৈরি চলছে, প্রায় 102-3 জ্বর, তো ওষুধ দিয়েও কমেনি, তো ডাক্তার দেখাতেই হবে। তো যাই হোক, এখনের জন্য এখানে অফ রাখছি, বাকি তোমরা দেখতে থাকো। বাবু হ্যালো, আমি একটু মোবাইল ঘাটতে ঠইতে একটু ছিটাতে, তো তাই দেখি একটু দেখি মুখটা দেখি আবাটা, এখন ওকে মনে হচ্ছে একটু খালি ফোন দেখছে। আজকের ব্লগটা বেশ এইটুকুই, যদি তোমাদের ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে 2 লাইক শেয়ার সাবস্ক্রাইব টু মাই চ্যানেল, দ্যাট ইজ মাই।